হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের একটি ডিম আর পেঁয়াজ দিয়ে অসম্ভব মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একেবারেই সহজ, সময়ও খুব কম লাগে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করছি আমার আজকের সহজ নাস্তার রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটি প্লেটে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম পেঁয়াজ কুচি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ খুব ভালো করে কষলে নরম করে নিতে হবে। এবার এর মধ্যে 1/2 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা এর মধ্যে শুকনো মরিচ টেলে দিয়ে দেবেন। 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 1/4 চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ আধা ভাঙা ধনিয়া দিয়ে দিচ্ছি। দিয়ে দেব 2টি কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে 1/2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1/4 চা চামচ পরিমাণ আদা বাটা অ্যাড করে দিবেন। এতে করে নাস্তাটা অনেক বেশি মজার হবে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে চাট মশলা এবং গরম মশলা অ্যাড করে নিতে পারবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 1/2 কাপ পরিমাণ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। বেসনটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজের মধ্যে আঠালো ভাব হয়ে এসেছে, তখন বুঝতে হবে মাখানোটা পারফেক্ট হয়েছে। মাখানো হয়ে গেলে হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতের মধ্যে তেল মেখে নিতে হবে। পাকোড়া শেপ দিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। এবার ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে পাকোড়া শেপ দিয়ে গরম তেলে ছেড়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলার আঁচ খুব বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। এতে করে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এইরকম সুন্দর কালার চলে এসেছে, এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নেব। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার। বাকিগুলো একইভাবে ভেজে নিতে হবে। তাই এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে পাকোড়া শেপ দিয়ে গরম তেলে একে একে ছেড়ে দিচ্ছি। বাসায় অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। এগুলোকেও একইভাবে মিডিয়াম আঁচে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নেব। এভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে।
ইফতারের জন্য খুবই কম উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।